হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। আজকে আমরা চলে এসেছি আবার ফুড চ্যালেঞ্জ নিয়ে। আজকে অনেক দিন বাদে আমরা এলাম, বল। হ্যাঁ সত্যি অনেকটা গ্যাপ গেছে মাঝখানে, আমরা করতে পারিনি, তার অনেক ব্যস্ততার কারণে আমরা করতে পারিনি ভিডিওগুলো। আমরা জানি তোমরা খুব মিস করেছো আমাদেরকে, তাই না? তাই জন্য আমরা চলে এলাম আজকে আবার ভিডিও নিয়ে। চেষ্টা করবো এরকমই রেগুলারই আবার তোমাদের ভিডিও দেওয়ার। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদ সাথে থাকলে আমাদের আরও ভালো ভালো ভিডিও সামনে নিয়ে আসতে পারবো তোমাদের আর সামনে। তোমরা অনেক নতুন নতুন ভিডিও দেখতে পারবে। হ্যাঁ। আচ্ছা, তাহলে দেখতেই পাচ্ছ এবং তাও বলে দিই কি আছে এখানে রাইস আছে আর মাটন কারি, বুঝতেই পারছো স্পাইসি মাটন কারি। আর বেশিক্ষণ আর কথা বলতে পারছি না, মনে হচ্ছে কতক্ষণে খাবো। তাহলে শুরু করি আজকে আমাদের ইটিং শো। একদম। আর খেলা শেষে আছে পানিশমেন্ট, সেটা কিন্তু অবশ্যই দেখবে, সেটা মিস করবে না। কে হেরে যায় দেখবে আজকে, ঠিক আছে? তাহলে চল আজকে আমরা খাওয়া স্টার্ট করি, ঠিক আছে? আর বেশি কথা বলবো না, চলো স্টার্ট করি। 3, 2, 1, let's start. এখানে গ্রেভি আছে।
তাহলে আজকে আমি জিতে গেলাম, তুই হেরে গেলি। সে তো দেখতেই পেলাম, তারপর বলার কি আছে ঘটা করে। এত সুস্বাদু খাবার, তাই জন্য আর জোর জোরে খেলাম না। বাবা তুই খাসনি, এখন হেরে গেছে তো মন কি করে সান্ত্বনা দেওয়া যায়, ওই জন্যই দিচ্ছে, বুঝতে পারছো তো। আমার কি জোরে জোরে খায়নি, এমনি এমনি শেষ হয়ে গেল ভাতগুলো। তাহলে আমার পুরো শেষ, ওকে এবার পানিশমেন্ট পেতে হবে। তাহলে তোমরা দেখতে থাকো পানিশমেন্ট। আমার চলে আসছে, এইগুলো পরিষ্কার করে চলে আসছি পানিশমেন্টের রাউন্ড নিয়ে, ঠিক আছে? চলো বন্ধুরা, চলে এলাম পানিশমেন্ট নিয়ে। এবার আজকে পানিশমেন্টে কী আছে তোমরা দেখো। এখানে আছে আপেলগুলো পিস পিস করে কাটা আছে, আর আছে এখানে বাবা হলুদ গুঁড়ো, আর আছে জিরে গুঁড়ো, পুরো একদম মশলাপাতি নিয়ে চলে এসেছি। এবার দেখ কী করি। এবার এই আপেলগুলো, দেখছি। এই আপেলটার মধ্যে একটা পিস আপেলের মধ্যে এইগুলো ওকে ভালো করে দিয়ে দেবো, আর ও খাবে, খেয়ে বলবে কেমন লাগলো। তাহলে দিয়ে দিই, দে আর কি করবি। এত সুন্দর স্পাইসি একটা মাটন কারি খাওয়ার পর তারপরে এইসব আর ভালো লাগে? হেরে তো যখন গেছিস কিছু করার নেই, খেতে তো হবেই। খাওয়া ছাড়া অন্য কোনো পানিশমেন্ট ছিল না? না ছিল না, আমার এই মুহূর্তে আর কিছু মনে পড়লো না, এটাই মনে পড়লো, দিয়ে দিলাম। হ্যাঁ বেশ কালারফুল হয়ে গেছে, দেখতে পাচ্ছ? খেতেও দারুণ কালারফুলি হবে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। বেশ কালারফুল হয়ে গেছে। নে এবার এটা খেয়ে নে, দেখো দেখো, নে ধর তোর জন্য এটা, খেয়ে নে এবার এটা। তুই খা, খেয়ে বল। ও ওটা খাক, আমি এটা খাই। হ্যাঁ সেটাই। খা, খেয়ে নি। কেমন বল একটু। নতুন ফ্লেভারের আপেল খাচ্ছি, ফার্স্ট টাইম ট্রাই করলাম। খেয়ে নে। কেমন ছিল আজকে পানিশমেন্টটা অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা। জিরে আর হলুদের ফ্লেভার পাচ্ছি। এটা কি স্বাভাবিক নয় বলো তো? দিয়েছি তো তাই, কি ফ্লেভার পাবি তুই? ভেবেছিলি আর দারুণ ফ্লেভার হবে জিরে আর গুঁড়ো হলুদ গুঁড়ো মিশিয়ে। গুড গার্ল, খেয়ে নিয়েছে, সবটাই খেয়ে নিয়েছে। মনে মনে হাসি পাচ্ছে, মনে মনে আমাকে কি না কি বলছে তার নেই ঠিক। হাস হাস, আমারও সময় আসবে তখন আমিও হাসবো। খাবার শেষ হয়ে গেল খাওয়া। তাহলে বন্ধুরা তাহলে বন্ধুরা আমাদের পানিশমেন্টের রাউন্ড শেষ। কেমন লাগলো পানিশমেন্টটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর পুরো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিয়ে দেবো, জানাতেই হবে। হ্যাঁ অবশ্যই জানিয়ে দিও পুরো ভিডিওটা কেমন লাগলো। তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এবং আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? চলো বন্ধুরা, আজকে আমার ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট দিন নতুন কোনো চ্যালেঞ্জ নিয়ে, ঠিক আছে? চলো তাহলে এখানেই শেষ করছি, এবং তোমরা আমাদের এইভাবেই সাপোর্ট করো যেমন করছো, তাহলে আমরা আরও নতুন নতুন সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারবো। তাহলে চলো বন্ধুরা, আজকে শেষ করি ভিডিও, তাহলে চল শেষ করি, টাটা টাটা।